হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি স্পেশাল সুইট রেসিপি। তো ঈদ স্পেশাল এই সুইট রেসিপিটি সুজি দিয়ে খুব সহজেই আপনারা তৈরি করতে পারেন। এটি অনেক সফট হয় এবং মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি তৈরি করতে হয়। তো রেসিপিটি দেখার শুরুতেই আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। তো সুজির রসবড়া রেসিপিটি তৈরি করার জন্য চুলার উপরে আমরা প্রথমে একটি ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানটা এখন গরম হয়ে আসলে আমরা এখানে 1 টেবিল স্পুন পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। এখন ঘিটা দিয়ে আমরা এটি ঘি গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা চাইলে লিকুইড ঘি নিয়ে নিতে পারেন। এখন আমরা ঘিয়ের সাথে হাফ কাপ পরিমাণ সুজি মিক্স করে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে সুজি এবং ঘি ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা এটাকে অনবরত নাড়তে থাকবো এবং চুলার আঁচটা লোতে রেখে 3 থেকে 4 মিনিট আমরা ভেজে নিব। তো এভাবে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দিবেন যাতে তলায় এটি লেগে না যায় এবং পুড়ে না যায়। তো এখন 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমরা 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমরা নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। নেওয়ার সাথে সাথে আমরা একটি চামচ দিয়ে অনবরত নেড়ে আমরা সুজিটাকে লিকুইড মিল্কের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। তো আপনারা খেয়াল রাখবেন যাতে সুজির কোনো লাম্পস তৈরি না হয়, তাহলে মিষ্টিটা কিন্তু ভালোভাবে হবে না, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা এটিকে লো আঁচে রান্না করে নিচ্ছি এবং যখন দেখবেন সুজিটা আর ফ্রাইং প্যানে বা পাতিলে লেগে যাচ্ছে না তখন বুঝতে পারবেন আপনার ডোটা তৈরি হয়ে আসতেছে। তো এখন অনবরত এভাবে আমরা নেড়ে চেড়ে এটিকে আমরা ঠিক ডো যেমন হয় তেমন হয়ে আসলে আমরা এটিকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন পাত্রে নামিয়ে নেওয়ার পরে এখানে এক এক করে 2 টেবিল স্পুন পরিমাণ পাউডার মিল্ক আমরা নিয়ে নিচ্ছি। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে এখন আমরা হাত দিয়ে খুব ভালোভাবে ডোয়ের সাথে গুঁড়া দুধটাকে মিক্স করে নিব। তো গুঁড়া দুধটা যাতে ভালোভাবে মিক্স হয় সেদিকে খেয়াল রাখবেন। এখন আমরা এর সাথে লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি যতটুকু পরিমাণ প্রয়োজন হয়। তো আপনারা যদি দেখেন যে ডোটা একটু শক্ত হয়ে গিয়েছে তাহলে এখানে একটু লিকুইড মিল্ক নিয়ে নেবেন। আর আমরা এই ডোতে 1/4 টিস্পুন পরিমাণ বেকিং সোডা দিয়ে আমরা সবগুলিকে খুব ভালোভাবে মিক্স করেছি। এখন হাতে একটু ঘি লাগিয়ে আমরা এক এক করে রসবড়ার শেপ দিয়ে নিব। তো আমরা দেখাচ্ছি 1-2টা, তো আপনারা ঠিক এভাবেই সবগুলো করে নেবেন। তো এভাবে সুন্দর করে শেপটা দিবেন এবং দেখবেন সাইডগুলো যেন ফাটা ফাটা না থাকে, তাহলে কিন্তু সুজির রসবড়া যেটা তৈরি করবেন সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এক এক করে সবগুলিকে এভাবে সুজির রসবড়া শেপ দিয়ে নিয়েছি। এখন এই শেপগুলোকে আমরা একপাশে রেখে দিয়ে চুলার উপরে একটি পাতিল নিচ্ছি। আমরা প্রথমে চিনির শিরাটা তৈরি করে নিব। তো 1 কাপ পরিমাণ পানি আমরা এখানে নিয়েছি। 1 কাপ পানিতে আমরা 1 কাপ সুগার নিয়ে নিচ্ছি। তো 1 কাপ পরিমাণ পানির জন্য 1 কাপ চিনি, এই অনুপাতে আপনারা নেবেন। এখন আমরা চিনিটাকে একটু নেড়ে চেড়ে পানির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে আমরা মিডিয়াম রেখেছি। এখন আমরা এখানে 3টি এলাচ দিয়ে নিচ্ছি। এলাচটা দেওয়ার পরে আমরা ঠিক এভাবে এখনও আমরা নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এগুলিকে আমরা 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো 3 থেকে 4 মিনিট আমরা এভাবে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি এবং দেখুন আমাদের যে চিনির শিরা তৈরি করতেছি সেটিতে বলক চলে আসছে। এখন আমরা চিনির শিরাটাকে নামিয়ে এটির মুখে একটি ঢাকনা দিয়ে আমরা রেখে দিচ্ছি। এখন আমরা যে রসবড়ার শেপস তৈরি করে নিয়েছিলাম সেগুলোকে ভেজে নিব। সেগুলো ভেজে নেওয়ার জন্য চুলার উপরে একটি ফ্রাইং প্যান নিয়ে আমরা তাতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তো আমরা তেলটা নেওয়ার পরে এখন এক এক করে শেপগুলোকে আমরা তেলে দিয়ে দিচ্ছি। তো সবগুলা যদি আপনারা একবারে পারেন তাহলে একবারে ভেজে নেবেন, আমরা 2বারে সবগুলোকে ভেজে নিব। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচটা লোয়ে রাখবেন। এখন আমরা এগুলাকে কয়েকবার উল্টিয়ে নেড়ে চেড়ে আমরা ঠিক লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব।
আমরা চুলার আঁচটা অবশ্যই এই পর্যায়ে লোয়ে রাখার চেষ্টা করব, না হলে কিন্তু মিষ্টির যে শেপটা আমরা দিয়েছি রসবড়ার, এটি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো লো হিটে আমরা এটিকে লালচে কালারে ভেজে নিচ্ছি, এবং কেমন লালচে হয়েছে দেখুন, ঠিক এমন লালচে কালারে আমরা ভেজে নিচ্ছি। এখন আমরা এগুলোকে ভেজে নিয়ে আমরা চিনির যে শিরাটাকে রেখেছিলাম সেটি উষ্ণ গরম আছে এখনও, আর আমরা এই উষ্ণ গরম চিনির শিরাতে সবগুলিকে দিয়ে নিচ্ছি। তো এখানে এগুলিকে আমরা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি, এবং 1 ঘন্টা পরে দেখুন কেমন হয়েছে। তো এটি অনেক সফট হয়েছে, এবং কেটে দেখাচ্ছি, এটি খেতেও অনেক মজাদার। আর যেহেতু এর সিরাপটার জন্য এর ভিতরে যে চিনির যে মিষ্টি একটা ভাব চলে আসে, এটি আসলেই যে কেউ পছন্দ করবে। তো আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং খুব সহজেই সুজির মিষ্টি বড়া তৈরি করবেন বাসায়। আসসালামু আলাইকুম।